আহুজা SSA 250M এমপ্লিফায়ারটি অডিও প্রবলেম আছে। দেখুন বন্ধুরা, অডিও প্রবলেমটি আমি সুইচ অন করছি, আপনারা দেখতে থাকুন। বিকট শব্দ হচ্ছে, লেবেল লাইট জ্বলে আছে, গানের লাইন কিন্তু দেওয়া নেই, তাও লেবেল লাইট জ্বলে আছে। দেখতে থাকুন কিভাবে সারানো হয়। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো দেখতে থাকুন আমি কিভাবে এমপ্লিফায়ারটি ঠিক করি। দেখুন আমি অক্স ভলিউমটি কমিয়ে দিচ্ছি, বাড়িয়ে দিচ্ছি, দেখুন আওয়াজটি কিন্তু কমছে না। হ্যাঁ, দেখুন মাস্টার কমাচ্ছি তখন কমে যাচ্ছে। বন্ধুরা, আমি সামনেটা খুলে নিচ্ছি, কারণ এখানে যে ভেস্টিবল বোর্ড আছে ওই বোর্ড থেকেও আওয়াজ আসতে পারে। প্রথমে আমি এই বোর্ডটিকে চেক করে নিচ্ছি। প্রথমে আমি ভেস্টিবল বোর্ডটাকে খুলে নিচ্ছি। ভেস্টিবল বোর্ডে 3টে 18-15 ট্রানজিস্টার আছে। ওই ট্রানজিস্টারগুলোর মধ্যে আমি 2টো ট্রানজিস্টার চেঞ্জ করে দেখব, যদি আওয়াজ না কমে তাহলে আমি ড্রাইভার সেকশানে গিয়ে কাজ করব। তো আগে 2টো ট্রানজিস্টার আমি চেঞ্জ করে নিচ্ছি। বন্ধুরা, ভেস্টিবল বোর্ডে 3টে ট্রানজিস্টার আছে, তো 3টের মধ্যে আমি এই 2টো ট্রানজিস্টার চেঞ্জ করে নেব। আঠারো 15 এই ট্রানজিস্টার দুটো আমি এখন নতুন লাগিয়ে নিচ্ছি। ট্রানজিস্টার দুটো লাগানো হয়ে গেছে, আমি এখন লাইন দিয়ে মেশিনটি চেক করব। ভলিউমটি বাড়িয়ে দিয়েছি, দেখুন আমি লাইন দিচ্ছি, আওয়াজ আছে। এখন আমি ড্রাইভার বোর্ডে কাজ করব, আপনারা দেখতে থাকুন। ভেস্টিবল বোর্ডটি আমি ফিটিংস করে নিচ্ছি। আমি এখন ড্রাইভার বোর্ডটাকে খুলে নিচ্ছি, ড্রাইভার বোর্ডের কাজ করব। বন্ধুরা, ড্রাইভার বোর্ডে 3টি 4007 ট্রানজিস্টার দিয়ে ফিটিংস আছে। ওই 3টে ট্রানজিস্টারের মধ্যে আমি একেবারে লাস্টের যে 4007 ট্রানজিস্টার, ওই ট্রানজিস্টারটি একটি খুলে নিয়েছি। আমি নতুন একটি ট্রানজিস্টার লাগিয়ে চেক করব, আশা করি সাউন্ডটি ঠিক হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন, আমি ট্রানজিস্টারটাকে লাগিয়ে দিচ্ছি। ট্রানজিস্টারটি লাগানো হয়ে গেছে, আমি এখন সোল্ডারিং করে নিচ্ছি। সোল্ডারিং হয়ে গেছে, আমি এখন মেশিনটি চেক করব। দেখুন বন্ধুরা, আমি পাওয়ার সুইচ অন করে দিয়েছি, ভলিউম বাড়িয়ে দিয়েছি, দেখুন কোনো আওয়াজ নেই,
সব ভলিউমগুলো আমি বাড়িয়ে দেখে নিচ্ছি। দেখুন আর কোনো আওয়াজ নেই। তো আমি এখন বোর্ডটিকে রেখে দিচ্ছি, রেখে দিয়ে আমি গান চালিয়ে আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন। দেখছেন বন্ধুরা, অ্যাম্প্লিফায়ারটি ঠিক হয়ে আছে, আর কোনো আওয়াজ নেই, কোনো প্রবলেম নেই।